আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। তো রিভিউ দ্য গ্যাজেট চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ, আর এই স্মার্ট ওয়াচের প্রাইস ছিল 739 টাকা, আর সেটা ভাউচার দিয়ে আমার পড়েছে 566 টাকা। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই স্মার্ট ওয়াচটি আনবক্সিং করে দেখাবো এবং সেটা আসলে কেমন পারফরমেন্স দিচ্ছে অথবা কি কি সুবিধা পাচ্ছেন আপনারা এবং ব্যাটারি ব্যাকআপ কেমন পাবেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু এই স্মার্ট ওয়াচটি নিয়েই হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আনবক্সিং প্রসেসে। তো আনবক্সিং করার পরে আমি আপনাদের মাঝে ফুল রিভিউটা শেয়ার করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলে আসলাম আনবক্সিং প্রসেসে। প্রথমে আমরা এই বক্সটিকে আনবক্সিং করে নিচ্ছি। তো আনবক্সিং করার জন্য আমরা এখান থেকে বক্সটিকে ছিঁড়ে নিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। তো বক্সটি দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের হাতে চলে আসছে। তো এখানে কিন্তু আর কোনো কিছুই নেই, বক্সটি জাস্ট ফাঁকা, এটা রেখে দিচ্ছে সাইডে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের হাতে স্মার্ট ওয়াচ। তো এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচটি i9 আলট্রা ম্যাক্স। তো এই স্মার্ট ওয়াচটি কিন্তু ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি। জাস্ট এটাকে আমরা এখন আনবক্সিং করব। প্রথমে আমরা এখান থেকে ব্যাক কভারটি তুলে নিলাম। তো মেন যে কভার রয়েছে, কভারটি আমরা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। তো এখানে একটি স্টিকার রয়েছে, স্টিকারটা আমরা এখান থেকে ছিঁড়ে নিব এটাকে আনবক্সিং করার জন্য। তো এই বক্সটিকে আমরা আনবক্সিং করে নিলাম এখানে। তো আনবক্সিং করার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বক্সটি আনবক্সিং করে নিয়েছি। তো প্রথমে দেখতে পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। তো ইউজার ম্যানুয়ালটি আমরা এখান থেকে রেখে দিচ্ছি। তো ইউজার ম্যানুয়ালটি আমরা এখান থেকে সাইডে রেখে দিচ্ছি এখানে। তো এরপরে রয়েছে ঘড়ির বেল্ট। তো বেল্টটা অনেক সফট লাগতেছে, তো হাতে পরার জন্য বেশ উপযোগী, এবং কি দেখতে পাচ্ছেন টান দিলে কিন্তু এটা অনেকটাই লং হয়, অর্থাৎ একটি সফট যে বেল্ট রয়েছে ব্ল্যাক কালারের বেল্ট। তো বেল্টটা আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালোই লাগতেছে, প্রাইস সেগমেন্টে যথেষ্ট ভালো দেওয়ার জন্য ট্রাই করেছে। বেল্টটা আমরা এখান থেকে রেখে দিচ্ছি। দেন আমরা চলে যাব এখান থেকে ঘড়ির সাইডে। তো ঘড়ির সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি চার্জিং একটি সিস্টেম দিয়ে দিয়েছে। এখানে কিন্তু ওয়্যারলেস সিস্টেমটি ব্যবহার করা হয়নি, আর এমনি যে কম দামের ঘড়িতে যে ওয়্যারলেস সিস্টেমটা দেওয়া হয় এর ফলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, কারণ ঘড়িটি অনেক গরম হয়ে যায় অনেক সময়। স্মার্ট ওয়াচটি কিন্তু অনেক সময় গরম হয়ে যায় ওয়্যারলেস চার্জার দিলে। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস চার্জার দেওয়া হয়নি, শুধুমাত্র এটা ইউএসবি প্লাগে লাগানোর পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে পিন দুটো রয়েছে এই পিনের মাধ্যমে কিন্তু চার্জ হবে এই ওয়াচটি। তো এভাবে কিন্তু রাখতে হবে। তো রাখার যে স্টাইলটা রয়েছে সেটা আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু এভাবে দিয়ে কিন্তু চার্জ দিতে হবে। তো চার্জ দিলেই কিন্তু ঘড়িটা, তো এটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগছে, কারণ এখানে ওয়্যারলেস চার্জারটি দেওয়া হয় নাই, কারণ ওয়্যারলেস চার্জার দিলে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, চার্জ স্লোলি উঠে। তো এখান থেকে আমরা প্লাস্টিকটা রয়েছে, প্লাস্টিকটা এখান থেকে ওপেন করে নিব। প্লাস্টিকটা ওপেন করার পর আমরা এটাকে অন করে নিব। তো এইখানে সাইডে দেখতে পাচ্ছেন, আমরা যে সাইডে যদি বলতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে স্পিকার গ্রেড রয়েছে একটি, আর এখানে একটি বাটন রয়েছে। তো এখানে আপনার চার্জিং যে পিন রয়েছে সেটি। তো এখানে কিন্তু IP68-এর একটি ওয়াটারপ্রুফের একটি সার্টিফিকেট দেওয়া রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এখানে যদি আপনি পানির নিচে নিয়ে যান এটাকে, তাহলে কিন্তু আপনার এইটার মধ্যে কোনো জল ঢুকবে না, অর্থাৎ পানি প্রবেশ করবে না। তো এইটা অন করার জন্য আমরা ইউজার ম্যানুয়ালটা একটু দেখে নিব। অর্থাৎ ইউজার ম্যানুয়ালে কিন্তু সমস্ত নির্দেশনা দেওয়া রয়েছে। ব্রেসলেট অ্যাপ অন ইয়োর ফোন। তো এখান থেকে কিন্তু আমাদের এই ঘড়িটাকে কমপ্লিট করার জন্য, অর্থাৎ ঘড়িটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটার এখান থেকে নামটা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু আমাদেরকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। পরবর্তীতে কিন্তু আমরা এটাই ফোনের সাথে কানেক্ট করে যাবতীয় ফিচারগুলো আপডেট করে নিতে পারবো। তো আমরা এখান থেকে ঘড়িটি অন করে নিচ্ছি, অর্থাৎ ঘড়িটিকে আমরা এখান থেকে বেল্টের সাহায্যে আমরা এটাকে প্রথমে আমরা লাগিয়ে নিচ্ছি। তো বেল্টটা আমরা এখান থেকে লাগিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচটি এখান থেকে পরি, আপনাদেরকে পরে দেখাচ্ছি। স্মার্ট ওয়াচটি দেখতে পাচ্ছেন পরে নিয়েছি। এইখানে একটি গ্লাস পেপার রয়েছে। তো এইখান থেকে আমরা গ্লাস প্রোটেক্টরটি উঠিয়ে নিচ্ছি। দেখেন ফাইনাল লুকটা কেমন দেখাচ্ছে ঘড়িটির। তো এই ঘড়িটা কিন্তু এখনও দারাজে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, আর এই ঘড়িটার লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সেখান থেকে ক্লিক করে চাইলে এই ঘড়িটা, অর্থাৎ এই ঘড়িটার মডেল হচ্ছে i9 আলট্রা ম্যাক্স। তো i9 আলট্রা ম্যাক্স ঘড়িটা কিন্তু আপনারা অবশ্যই কিনে নিতে পারবেন, দারাজে এখনও অ্যাভেলেবল রয়েছে। আর এটা কেনার জন্য আপনারা
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা রয়েছে সেটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু বিশেষ ছাড়ে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে এই ঘড়িটা পারচেস করবেন। তো আমরা এটাকে একটু চার্জ দিয়ে নিচ্ছি, পরবর্তীতে আমরা এখানে চলে আসছি আপনাদের সামনে। এখনও কিন্তু চার্জ নেই, যার কারণে কিন্তু অন হচ্ছে না ঘড়িটি। ফাইনালি আমাদের ঘড়িটি কিন্তু চার্জ কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ চার্জ কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি ঘড়িটিকে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ঘড়িটি যদি আমরা এখান থেকে পাওয়ার বাটনে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন ঘড়িটি অন হয়ে গেছে। তো আমরা এখান থেকে স্লাইড করি তাহলে দেখতে পাচ্ছেন এক একটা ঘড়ির স্টাইল কিন্তু চেঞ্জ হচ্ছে। আমরা আবারও চেঞ্জ করে দিচ্ছি এখান থেকে, আবারও কিন্তু এখান থেকে চেঞ্জ হচ্ছে। অর্থাৎ কয়েকটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা কী কী অপশন পেয়ে যাবেন, অর্থাৎ এই ঘড়িতে কী কী ফিচার রয়েছে সেটা আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি যে এই ঘড়িতে কী কী ফিচার রয়েছে। তো ফিচার দিক থেকে বলতে গেলে প্রথমেই রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন গেমস রয়েছে, অর্থাৎ মেসেজের যে অপশন রয়েছে সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ ভয়েস রেকর্ডিং করতে পারবেন মোবাইলের সাথে কানেক্ট করে। তো আপনারা কিন্তু এখান থেকে ক্যালেন্ডারটি পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আরও যে ফাংশনগুলো রয়েছে, অর্থাৎ মেসেজ আপনি চেক করতে পারবেন আপনি মোবাইলের সাথে কানেক্ট করার পর, তাহলে কিন্তু আপনার মেসেজগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবং পরবর্তী যে স্পেশাল ফাংশনটি রয়েছে সেটা হচ্ছে এখান থেকে আপনার হার্ট রেট আপনি এখান থেকে পেয়ে যাবেন, এবং এখান থেকে আপনি গেমস পেয়ে যাবেন কয়েকটি, ক্যামেরা অপশন রয়েছে, কলিং ফিচার, এবং এখানে দেখছেন ঘড়ি, ক্যালকুলেটর সহ ফেসবুক চালাতে পারবেন আপনার মোবাইলের সাথে কানেক্ট করে। আরও বেশ কয়েকটি কিন্তু অপশন রয়েছে, অর্থাৎ ঘড়িতে অর্থাৎ স্মার্ট ওয়াচে যে ফাংশনগুলো থাকা দরকার তার প্রত্যেকটি ফাংশন কিন্তু এই ঘড়িতে অ্যাভেলেবল রয়েছে। আপনারা কিন্তু এটার স্টাইল চাইলে চেঞ্জ করতে পারবেন, এটা কিন্তু স্টাইল চেঞ্জ করা যায়। স্টাইল চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকে যে অপশনগুলো পেয়ে যাবেন সেটা হচ্ছে স্টাইল 1। তো এখান থেকে যদি আমরা স্টাইল 2তে ক্লিক করি তাহলে কিন্তু অন্য স্টাইলে আমাদের যে নোটিফিকেশনগুলো রয়েছে সেটা কিন্তু শো করবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ডায়ালারগুলো কিন্তু কীভাবে চলে আসতে, অর্থাৎ যে অপশনগুলো রয়েছে অপশনগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। অর্থাৎ ডায়ালার, ফোন বুক, হার্ট রেট, ব্লাড, ওএক্স, হেলথ, ইসিজি, স্পোর্টস, ক্যামেরা, ব্লাড, এয়ার, মিউজিক, রিসেট, ওয়েদার, লুকিং ফর, স্লেপ, অ্যাপ ভিউ, এবং কি মেসেজ, স্টপ ওয়াচ, কিউআর কোড। আপনারা মোর অপশন পেয়ে যাবেন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, গেম, ক্যালকুলেটর, ক্যালেন্ডার। আপনারা এখান থেকে পেয়ে যাবেন ব্রেথ এবং SOS। দেখতে পাচ্ছেন মাল্টি ফাংশন কিন্তু এই অ্যাপসটিতে আপনারা মাল্টি ফাংশনাল এই ঘড়িটি কিন্তু আপনারা চাইলে দারাজ থেকে এখনও অ্যাভেলেবল রয়েছে, দারাজ থেকে আপনারা কিনে নিতে পারেন। অর্থাৎ বিকাশে কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন যদি আপনারা বুধবার অর্ডার করেন তাহলে। আর এটার প্রাইস পড়েছে আমার অর্ডার করতে 566 টাকা পড়েছে, এবং সাথে কিন্তু ক্যাশব্যাক পেয়েছি, অর্থাৎ নগদের মাধ্যমে পেমেন্টটা করে দিয়েছিলাম। আর 12/12 ক্যাম্পেনের সময় কিন্তু আমরা এই ঘড়িটা নিয়েছি, অর্থাৎ 400 টাকার কমে কিন্তু আমরা এই ঘড়িটি অর্থাৎ এই স্মার্ট ওয়াচটি পেয়ে গেছি। এটা যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে এবং ডিসপ্লের সাইজও যথেষ্ট মোটামুটি ভালো রয়েছে। তো আপনারা চাইলে নিতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপ কেমন, তো এটার ব্যাটারি ব্যাকআপ কেমন এটা ইউজ করার পর আপনাদেরকে ফুল রিভিউটা দিতে পারবো। এখন আপনি বলতে পারতেছেন না, কেবল আনবক্সিং করছি, তাই কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে ফুল যে প্রসেসটা সেটা কিন্তু দেখাতে পারলাম না। তো এটার যে স্টাইলটা আমরা চেঞ্জ করে নিচ্ছি। অ্যাপ ভিউ কোথায়, তো আমরা এখান থেকে চলে যাবো অ্যাপ ভিউ, স্টাইল। ওয়ানটাই আমার কাছে ভালো লাগতেছে, এটাই জোস, এই স্টাইলটা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে আমার কাছে। জাস্ট এখানে দেখছেন কয়েকটা স্টাইল রয়েছে। এটার চার্জের ব্যাকআপ কেমন যাবে সেটা নিয়ে পরবর্তীতে আরও একটি ভিডিও আমরা আপলোড করে দিব। আর এটাকে কন্ট্রোল করার জন্য যে অ্যাপসটা রয়েছে সেটা হচ্ছে পরবর্তীতে আমরা এই অ্যাপসটা ইনস্টল করে ঘড়িটিকে আমি আরও কাস্টমাইজ করে নিব। ইনস্টল দি ব্রেসলেট, অর্থাৎ ব্রেসলেট যে অ্যাপটা রয়েছে সেটা কিন্তু আমরা আমাদের ফোনে ইনস্টল করতে হবে। দেন পরবর্তীতে এখান থেকে যদি পাচ্ছেন কিউআর কোড রয়েছে, তো কিউআর কোডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে কিন্তু আপনারা হার্ট রেট অথবা অন্য কোনো কিছুই আপনারা প্রপারলি পাবেন না। তো এখানে BPM টেস্টিং চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে টেস্টিংটা চলতেছে। আসলে এটা কোনো কাজ করবে কিনা আমি জানি না, সঠিকভাবে শেষ হচ্ছে না। তো আমরা এখন কোর্সে যাব, কিউআর কোডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ঘড়িটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা এই ঘড়িটি কিনতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে যে লিঙ্কটা রয়েছে এখানে লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু এই ঘড়িটা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।